আসসালামু আলাইকুম, আমি এস এম ফেরদৌস আলম। আমি সীমা ইকবাল। আমরা আজকে ডোরস ফর ইনক্লুসিভ সোসাইটির একটি নতুন প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে এসেছি। এই প্রজেক্টে আমরা প্রতিবন্ধীদেরকে আত্মনির্ভরশীল করার জন্য মোটরবাইক দিচ্ছি। আর এই মোটর বাইকের আর্নিংটা আসবে মূলত রাইড শেয়ারিংয়ের মাধ্যমে। আর আপনারা আমাদের পাশে দেখছেন দুজন ব্যক্তি আছে এবং সামনে মোটর বাইক রাখা আছে। এই মোটর বাইক দুটো ওনারা পেয়েছেন। এই দুই ব্যক্তি যারা আছেন আমাদের পাশে প্রতিবন্ধী, ওনারা দৃষ্টি প্রতিবন্ধী। তো ওনাদের অনুভূতি আমরা জানবো তাদের মুখ থেকে। আসসালামু আলাইকুম, আমি তনিমা এবং আমার ছোট বোন চাঁদনি। আমরা দুজন ডোরস ফর ইনক্লুসিভ সোসাইটি থেকে একটি মোটর বাইক পেয়েছি। তাতে আমরা খুবই খুশি, কারণ আমরা হচ্ছি দুই বোন প্রতিবন্ধী মানুষ। তো আমাদের ফ্যামিলি থেকে আমাদের ঠিকভাবে পড়ালেখার খরচ চালাতে পারছিলাম না, তাই এখান থেকেই সহযোগিতাটা পাওয়ার মাধ্যমে আমরা প্রচণ্ড খুশি এবং ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম সহযোগিতা যদি ওনারা করতে থাকে তাহলে আমরা প্রতিবন্ধী মানুষ যারা আছি তারা ইনশাল্লাহ সামনে আর কোনো কাজে আটকাবো না কখনোই, এবং আমরা সমাজের বোঝা থেকে সম্পদে পরিণত হতে পারবো। থ্যাংক ইউ। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন খান, ডোরস ফর ইনক্লুসিভ সোসাইটি DIS এর পক্ষ হতে মোটর বাইক প্রদান করা হলো আমাদেরকে। অর্থাৎ আমরা তিন ভাই বোন দৃষ্টি প্রতিবন্ধী এবং শিক্ষার্থী। আমরা এই অবধি অনেক কষ্ট করে পড়াশোনা করেছি। তো সাম্প্রতিক আমাদের পরিবারের পক্ষ থেকে আমাদের পড়াশোনা করানো বা অন্যান্য খরচ যোগান দেওয়া আমাদের পরিবারের পক্ষে কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এমতা অবস্থায় ডোরস ফর ইনক্লুসিভ সোসাইটি DIS আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাই আমাদেরকে মোটর বাইক প্রদান করছেন। এতে আমি অত্যন্ত খুশি। এ দ্বারা আর্নিংয়ের মাধ্যমে যে আয় হবে তা থেকে আশা করি স্বাচ্ছন্দ্যে আমরা আমাদের নিজেদেরকে পরিচালনা করতে পারবো বলে আশাবাদী। ধন্যবাদ প্রতিবন্ধী মানুষের পাশে থাকার জন্য জনাব প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং সেক্রেটারি জেনারেল DIS। আর আমি একই সাথে DIS এর উত্তরোত্তর সমৃদ্ধি ও উন্নতি কামনা করছি। হবে আপনাদের সাথে আবার একটি ভিডিওতে। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক ও বেল আইকনটাকে অবশ্যই প্রেস করুন নতুন নতুন ভিডিওস পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।